নারীদের উপর অত্যাচার করা যাবে না। আমরা কলকাতা শহরের পশুপ্রেমী, আমরা পশ্চিমবঙ্গের পশুপ্রেমী। যেমন রাস্তায় নামতে পেরেছি, সেরকম আপনার বিরুদ্ধে থানায় যেতে পারি, আপনার বিরুদ্ধে কোর্টে যেতে পারি, আপনার বাড়ির সামনে জমায়েত করতে পারি, যেখানে যেখানে আপনার বিরুদ্ধে যাওয়া দরকার সেখানে সেখানে যেতে পারি। তাই কোনো পশুর গায়ে হাত তুলবেন না। আপনি যদি কোনো পশুকে মারেন, সেটি 428 নম্বর এবং 429 নম্বর ধারায় আইনত দণ্ডনীয় অপরাধ। তাই আইন ভাঙার আগে 500 বার ভাববেন যে আপনি আইন ভাঙছেন এবং আপনার বিরুদ্ধে একটা আইন আছে, সেই আইনের সাহায্য নিয়ে আমরা আপনাকে কোর্টে টেনে নিয়ে যাব। কোন পশুর গায়ে হাত তুলবেন না, অ্যাসিড অ্যাটাক করবেন না, লাঠি দিয়ে মারবেন না, গরম জল ছুড়বেন না, কোন রকম কোন অত্যাচার করবেন না। আপনার যদি পশু না ভালো লাগে, ভালো বাঁচবেন না, কিন্তু আপনার অধিকারও নেই কোন পশুকে মারার। What?